একদম একটা মানে খাঁটি সত্য কথা বলুন, সেটা হচ্ছে এই গোট ফার্মে এসে কি মনে হচ্ছে আপনার যে একটা প্রশিক্ষণের প্রয়োজন আছে, না প্রয়োজন না ছাড়াও সে ফার্মিং করতে পারে? আচ্ছা, আর একটা কথা বলুন যে আপনি গোট ফার্মে এসে যেটা যে আশা করে এসেছিল, অনেকে তো দেখুন গোট ফার্মিংয়ে তো কেউ তো শখে আসে না, সবাই আসে প্রফিট করতে এবং বিজনেসটাকে ঠিকমতো করতে। তো গোট ফার্মিং এসে আপনার কি মনে হচ্ছে যে হ্যাঁ আমি এসে ঠিক করেছি, না ভুল করেছি, না প্রফিটে আছি, না নেই? নমস্কার প্রিয় খামারি বন্ধুরা, ভিডিওটি আজকে একদম অন্য ধরনের হতে চলেছে। তার কারণ এখন যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেসব প্রচার চলছে বা যা ভিডিও দেখছেন আপনারা, সম্পূর্ণ যে কতটা ভুল কতটা ঠিক সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ভিডিওটা একদম স্কিপ করবে না, এই কারণেই বললাম কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন কিছু কিছু খামারে প্রতিবেদন তো আমরা বানাতে যাই, কিন্তু বর্তমান দিনে এখন যা দেখতে পাচ্ছি তারা নিজেদের মাল বিক্রি করার জন্য অন্য খামারকে বদনাম করা শুরু করে দিয়েছে। আর এই যে ঢেসাঢেসি, এটা কিন্তু চলতেই রয়েছে। তারা নিজস্ব খামারি হয়ে কেন তারা ভালো ভালো প্রতিবেদন না বানিয়ে তারা কেন করছে না ট্রিটমেন্টের কিভাবে ভিডিও করে, তারা ট্রিটমেন্ট কিভাবে করছে, তারা কেন মার্কেটিং কিভাবে করলো সেই সব ভিডিও না দিয়ে কে কি করলো, কে কোথায় কি করছে সেই সব ভিডিও আপলোড করে তবে আপনাদেরকে মনটাকে বিষিয়ে দেওয়ার জন্য প্রতিবেদন বানিয়ে দীর্ঘদিন ধরে চলে আসছে। তারা কিভাবে ফার্মিং করছে আমারটা ঠিক বোঝাতে গিয়ে আপনারটা ভুল, এইটা কিন্তু প্রচার হচ্ছে ইউটিউবের মাধ্যমে। আজকে এরকম ধরনের ভিডিওটা বানাচ্ছি, তার জন্য আমি ক্ষমা চাইছি। কারণ যে এইসবগুলো কথা বলা হয়তো উচিত আমার নয়, কিন্তু বেশ কিছুদিন ধরে বেশি খামারিরা এক একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তারা কিন্তু এইসব প্রচার করে না তারা কিভাবে মার্কেটিং করলো। আপনিও নিজেও জানেন না যে গোট ফার্মিংয়ের মার্কেটিং কোথায় রয়েছে। আচ্ছা, আপনারা একটু ভালো করে চিন্তা করে দেখুন তো যে গোট ফার্মিং কেন মানুষ করবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে মিট পারপাসের চাহিদা অনেকটা বেশি বলেই কিন্তু গোট ফার্মিং করবে বলে সবাই সিদ্ধান্ত নিচ্ছে। কিন্তু যারা সিদ্ধান্ত নিয়ে গোট ফার্মিং খুলেছে তারা সত্যিই কি মিট পারপাসেই মালটা বিক্রি করছে? বিভিন্ন প্রকারের বিজনেসটা করছে, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে মানে ফার্মটা খোলা সেই উদ্দেশ্যে কোনো সাকসেস হয় না। আমরা লোকের মুখে বলতে শুনেছি যে গোট ফার্মিংয়ে নাকি এত চাহিদা, কিন্তু এত যেখানে চাহিদা থাকবে তাহলে কেন আপনি মালটা বিক্রি করতে অসুবিধা হচ্ছে? ছাগল 3 প্রকারভাবে ছাগল পালন করা যায়। এক হচ্ছে ব্রিডিং, 2 হচ্ছে মিট পারপাস, আর 3 হচ্ছে ট্রেডিং। তো এখন যা বর্তমান যুগে আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা প্রচার করছে, যারা সব ব্রিডিং ফার্ম বড় বড় ব্রিডিং ফার্ম তারা করছে, তারা না তিনটেই কিন্তু একটা ফার্মেই করছে। কিভাবে করছে? ব্রিডিং ফার্ম কাকে বলবো? ব্রিডিং ফার্ম তাকেই বলবো যেখান থেকে বাচ্চা উৎপাদন করা হয়, সেই বাচ্চা 2 থেকে 4 মাসের মধ্যে বিক্রি হয়ে যাবে, তাকে ব্রিডিং ফার্ম বলবো। কিন্তু এখনকার বর্তমান সেই সব ব্রিডিং ফার্মে কী হচ্ছে, ব্রিডিং তো ফার্মে বাচ্চা তো পাবেন, সেখানে যদি বলা হয় যে আপনি মিট পারপাসে বিক্রি করবো, বলছে হ্যাঁ করবো। সেখানে দাদা আপনি মারে ধরুন 30খানা ছাগল রয়েছে, আপনাকে 50খানা অর্ডার দিলাম, বলছে হ্যাঁ আমাকে 50খানা ছাগল পেয়ে যাবেন। কেন? তার কাছে মালের এত চাহিদা আছে, তারা কি করছে হাট থেকে মাল নিয়ে এসে বিক্রি করছে। তাহলে ট্রেডিং, ব্রিডিং আর মিট পারপাস তার কাছে সবই রয়েছে। তাহলে এই জন্যই কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো ফার্মিং চলছে না। আর তার পিছনে তো ঘাসের গল্প রয়েছেই। তো আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে একটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শুধু ব্রিডিং ফার্ম করে কিভাবে সাকসেস হওয়া যায়। এই প্রতিবেদনটা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন দেখাই এরকম একটা ব্রিডিং সেট আপ, সেখানে শুধু বাচ্চা উৎপাদন করে বাচ্চাই বিক্রি করা হয়। তো চলুন ভিডিওটা শুরু করি। আর এখনও পর্যন্ত চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর পরবর্তী ভিডিও পেতে বেল আইকন ঘন্টাটা বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটা শুরু করি। কাকাবু নমস্কার। নমস্কার। আচ্ছা, কেমন আছেন বলুন? ওই তো ভালোই আছি। আচ্ছা, আজকে তো এসে দেখতে পাচ্ছি বেশ প্রচুর এই দিকটা প্রচুর বাচ্চা হয়েছে আর কি। হ্যাঁ। আচ্ছা, এখন বর্তমানে তাহলে কতগুলো বাচ্চা আছে আপনার কাছে? বাচ্চা এখন গোটা 15 আছে। 15 পিস? আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আমি এই যে ফার্মটা শুরু হয় মানে প্রশিক্ষণ না নিয়েই তো আপনি শুরু করেছিলেন?
না, আমি প্রাথমিক প্রশিক্ষণ নিয়েছিলাম। প্রাথমিক প্রশিক্ষণ নিয়েছিলেন? হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তাহলে মোটামুটি ফার্মে আর কোনো অসুবিধে কোনো দেখছেন কি, যে হ্যাঁ এটা অসুবিধে পড়তে হচ্ছে বা কিছু একটা? না না না, এখন আমরা মোটামুটি ভালোর দিকে আছি, আচ্ছা। কোনো রকম অসুবিধা নেই। এখন দেখছিলাম দর্শকের দেখায় মানে ছাগলগুলো বেশ আগের থেকে অনেকটা ডেভেলপ হয়েছে, মানে স্বাস্থ্য বেশ ভালো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। এখন তাহলে টোটাল তাহলে কতগুলো ছাগল আছে আপনার কাছে? আমাদের বাচ্চা 15টা বাদ দিয়ে এদিকে মোটামুটি মা ছাগল আছে 30 পিস মতো। 30 পিস? হুম। আচ্ছা। এটা কি আরো মানে বড় হবে নাকি এবার আস্তে আস্তে বাচ্চাগুলো সেলিং টেলিং হবে, বা আপনার কাছে কেউ যদি বাচ্চা নিতে চায় কি পাবে এরকম কিছু? হ্যাঁ, বাচ্চা আমরা বিক্রি করছি তো, বাচ্চা আমরা তো আগে করে দিয়েছি, আমরা 50 পিস মতো ছাগল বেচে দিয়েছি। 50 পিস মতো ছাগল বেশি? ও আচ্ছা, তাই জন্য মানে শুনছিলাম একটু আগে যে অনেক ছাগল বিক্রি হয়েছে, বা মানে পাঁটা টাটা মানে খাসিও বিক্রি হয়েছে দেখছেন? হ্যাঁ, খাসি আমরা বাচ্চাই বেশি বিক্রি করছি, বড় কিছু ছিল সেগুলোও বেচে দিয়েছি। আচ্ছা আচ্ছা, আমাকে একটু কথা বলবেন এরমভাবে, যে ধরুন আমাদের পশ্চিমবঙ্গে মিট পারপাসের তো খুব চাহিদা। হ্যাঁ, এর হ্যাঁ। চাহিদা কোনোদিন শেষ হবে না। তো মিট পারপাসের চাহিদা, ধরুন মানুষ তাহলে মানে মিট করতে গেলে তো মাংসটাকে কিভাবে তাড়াতাড়ি ডেভেলপ করা যায় তার জন্য তো করতে হবে ফার্মিং। হ্যাঁ, সে তো নিশ্চয়ই। তো তার জন্য আপনি কি বলতে চাইছেন, যে আপনি যে এই যে ক্রস বিট করেছেন এটা কি মানে বেটার এইটা মনে করছেন, নাকি অন্য কোনো জাত নিয়ে করলে বেটার মনে হতো? এই নিয়ে কি বলছেন? এই জাতটাই হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বেশি, বা মাংসর এও ভালো। আর হাইব্রিড যে মালটা আসছে, হাইব্রিড মালটা আপনার প্রোডাকশান কম। আচ্ছা। ওর বাচ্চা প্রোডাকশান খুবই কম ওতে। এবং ওদের আমার হিসেবে এটাই ঠিক আছে, মানে এটাই আপনার হিসেবে মোটামুটি চলছে আর কি। হ্যাঁ। আচ্ছা, এখন পর্যন্ত যা মোটামুটি আপনার যা ইনভেস্ট হয়েছে আর যা এখন ছাগল রয়েছে বা যা বিক্রি করেছেন, আপনি কি লাভের হয়েছেন? হ্যাঁ, এখন আমরা লাভের দিকেই আছি। লাভের দিকে রয়েছেন? আমি গতবারেও শুনছিলাম মোটামুটি তখন থেকে সমানে সমানে যাচ্ছিল, এখন মোটামুটি লাভের দিকে রয়েছে। লাভের দিকেই আছে। আচ্ছা, এখন দেখছিলাম যে প্রচুর বাচ্চার দিকে ঢুকুন তো দেখি, একটু বাচ্চাগুলো একটু দেখি আর কি, তারপরে আমরা ঘুরছি। ভালো ডেভেলপ হয়েছে বাচ্চা। আমাদের প্রথম দিকে আমরা হয়তো ততটা আমাদের মনে হয় কিছু একটা ভুল হচ্ছিল, যেটা আমাদের আমরা পরবর্তীকালে সংশোধন করে নিয়েছি। আচ্ছা, এটা বাচ্চার জন্য এই সেকশনটা করেছেন আর কি? হ্যাঁ, বাচ্চার জন্য একটু আলাদা, ওদের খাওয়া দাওয়াগুলো একটু আলাদা আলাদা করতে হয়, নাহলে মারামারি করবে তো। আচ্ছা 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 আচ্ছা, ওর জন্য। আচ্ছা, এখন তাহলে মানে বাচ্চাগুলো তো বেশ খুব সুন্দর সুন্দর বাচ্চা, এগুলো খুব একদম রিসেন্ট বাচ্চা নাকি? রিসেন্ট, এখনো 3 মাস করে বয়স হয়নি, 2 মাস 2.5 মাস করে বয়স হয়েছে। 2 মাস 2.5 মাস, আবার কিছু কিছু দেখছিলাম 1.5 মাসেরও বাচ্চা রয়েছে আর কি, মানে একদম রিসেন্ট বাচ্চা। রিসেন্ট বাচ্চা। বাহ। আচ্ছা, বাচ্চাগুলোর বন্ধুরা, বাচ্চাগুলো শুধু চেহারাগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর বাচ্চা। এই দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর বাচ্চা কোয়ালিটি হয়েছে আর কি। আচ্ছা, তাহলে এখন তাহলে মোটামুটি আর কোনো অসুবিধা হচ্ছে না আর কি, তাই তো? না, আমরা প্রথম দিকে হয়তো আমাদের কিছু মনে হয় ভুল ত্রুটি হচ্ছিল নাকি আমরা নিজেরা বুঝতে পারছিলাম না। তো আমরা 6 মাস যাবত আমরা দেখছি আমাদের ছাগল ভালো আছে। এখন তাহলে আপনাদের মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেমন কি খরচা হচ্ছে, বা কি কি খাওয়ানোর রেসিপি চলছে আপনাদের এখানে? আমরা ওই তো সকালবেলার দিকে আমরা ঘাস দিচ্ছি, আর দুপুরবেলা আমরা ওই 11টা নাগাদ একটা খিচুড়ি রান্না করে দিই। আচ্ছা। আর ওই সন্ধ্যের দিকে আমরা ওই খড় সাথে, কুচনো খড়ের সাথে আর ওই দানা খাবারটা দিই। দানা খাবারটা দেন? টাইম খাবারই মোটামুটি হয়ে যায়। ওতে মোটামুটি আপনার ছাগলগুলো ভালো রেজাল্ট এসছে আর কি? হ্যাঁ, ভালো রেজাল্ট এসছে। আচ্ছা আচ্ছা। আমরা দেখছেন তো ছাগলের কোনো বুঝতে পারছেন না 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 না, আমি দর্শকের উদ্দেশ্যে আমি বলি, আমি যখন গতবার এখানে এসেছিলাম তখন দেখি না ছাগলগুলোর একটু মনে হয়েছিল যেন মানে একটু মানে দুর্বল বা একটু কিছু একটা, কিন্তু এখন বর্তমান আমি প্রত্যেকটা ছাগলকে দেখাবো, মানে প্রত্যেকটা ছাগল কিন্তু বেটার। হ্যাঁ, নিজের চোখে বেটার আর কি। বলছিলে বড় জাতের, এই ছাগলটা হচ্ছে বড় জাতের ছাগল। আচ্ছা। ওই ছাগলের দেখো, ওই ছাগলটার বয়স হয়ে গেছে, অথচ সেই তুলনায় ও এখনো বিট হচ্ছে না, গরম খাচ্ছে না। সেই তুলনায় আমি বলবো এই জাতের ছাগলগুলো, এরা ঠিক টাইমে বিট হচ্ছে এবং টাইমে বাচ্চা হচ্ছে, এই জাতটাই মনে হচ্ছে ভালো। ওই জন্য মনে হচ্ছে যে ক্রস বিটটা করলে মোটামুটি খারাপ না। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার কাছে যা ফিমেল রয়েছে সবই কি মানে ক্রস বিটের ফিমেল নাকি? হ্যাঁ। আচ্ছা, তাহলে বিডার কি রয়েছে? দুটো বিডার নাকি? একটা বিটেল দেখছিলাম, দুটো বিডার রয়েছে। আচ্ছা, এখন তো দুটো বিডারই দিয়ে কাজ করাচ্ছেন নাকি? হ্যাঁ, কিছু ছাগলগুলো যেমন পুরনো ছাগলগুলো ওই আগের বড় পাঁঠাটাকে দিয়ে করা হচ্ছে, ওই মানে এই বড় পাড়াটা দিয়ে। হ্যাঁ, নতুন প্রজন্মগুলোকে দিয়ে ওই নতুন ছাগলকে দিয়ে ওই বিটেলটা দিয়ে হচ্ছে। বিটেলের একটা বাচ্চা দেখছিলাম, মনে হয় এইটা, মানে এইটাই হয়েছে নাকি? এই যেটা, হ্যাঁ এই তো হোয়াইট রাইস এসছে এইটা। এটার বয়স কত? 1.5 মাস? 1.5 মাস। 1.5 মাস, বাহ।
এই দেখুন বন্ধুরা, মানে 1.5 মাসের বাচ্চার এত সুন্দর কোয়ালিটির বাচ্চা হয়েছে। এই বাচ্চাটা কিন্তু আরো 3 মাস বাদে মানে ভালো একটা দাম পাওয়া যাবে। এটা তাহলে এটা ফিমেল, এখনই 15 কিলো ওজন হয়ে গেছে এখনই? বাহ, 10-12 কেজি হতে পারে, হ্যাঁ 10-12 কেজি হতে পারে। আচ্ছা, এটা ফিমেল হয়েছে। ফিমেলের কিন্তু একটা খুব সুন্দর একটা গেট আপ, হ্যাঁ আপনারা দেখেন, খুব সুন্দর খুব সুন্দর প্রত্যেকটা বাচ্চা। শুধু এখানে একটা বাচ্চা হবে না, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে। আচ্ছা একটু চলুন তো দেখি, আরও একটু ছাগলগুলো দেখি এটা, এবং পাঁঠাটা দেখি আর কি। আচ্ছা আমাকে একটু দাদা একটা কথা বলুন, আপনি তো মোটামুটি তাহলে এখন মানে এই ফার্মটা তাহলে বয়স কত হচ্ছে? বয়সটা বছর দেড়েক হলো। বছর দেড়েক। বছর দেড়েকের মধ্যে আপনি তাহলে টোটাল কত নিয়ে শুরু করেছিলেন? আমরা 18টা 20টা দিয়ে শুরু করেছিলাম। 20টা নিয়ে শুরু করে ওটা কি একবারে কিনেছিলেন নাকি দুবার ধরে কিনেছিলেন? না, 20টা আমি একবারই কিনেছিলাম। একবার 20টা, আর কিছু কেনা হয়েছিল? মাঝে অল্প ওই 2-4টে মতো, বেশি কিনিনি। 2-4টে হয়তো শখের জন্য বা হয়তো ভালো লেগেছিল কিনেছিলেন। বললো একজন এই ছাগলগুলো একটু আছে, এইরকম ভাবে নেওয়া হয়েছে, এমনি একবারে যে এক গাদা ছাগল নেওয়া হয়নি। আচ্ছা আচ্ছা, বাদ বাকি সবই এখানে মোটামুটি প্রোডাকশন হয়েছে আর কি, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখনো পর্যন্ত বললেন যে প্রায় 40-50টার মতো বিক্রি করেছেন? হ্যাঁ, 50টা ছাগল বিক্রি করা হয়ে গেছে আমাদের। 50টার মতো বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, একটা কথা বলুন, এই যে মার্কেটিং, তো আপনাদের কি এলাকায় বিক্রি হয়েছে না অন্য অন্য জায়গায় সব বিক্রি হয়েছে? এলাকারও খদ্দের আসে, বাইরেকার লোকও আসে। তো আপনি মোটামুটি কোনটা চাহিদা দেখছেন, যে কাস্টমার এসে কোনটা চাহিদা চাইছেন, যে এই ছাগলটা হোক বা এই ছাগলটা চাহিদা রয়েছে? বাচ্চা ছাগলই বেশি খুঁজছে, পোষার জন্য বাচ্চাই বেশি খুঁজছে। বাচ্চা বেশি হচ্ছে। আপনাদের এইখানটা ডিমান্ড কি, মানে বড় ছাগলের ডিমান্ড অতটা নেই? বড় খাসির ডিমান্ড আছে। বড় খাসির ডিমান্ড আছে এবং বাচ্চার ডিমান্ড আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি 1.5 বছর ধরে আপনি বলছেন যে মোটামুটি সাকসেস একদম। আচ্ছা, এখান থেকে তবু একটা আনুমানিক ইনকাম কত হতে পারে আপনার একটা আইডিয়া দেন? আপনি 1.5 বছর তো একটা মানে পালন করছেন, মাসে তবু কত ইনকাম হতে পারে? এগুলো দেখো, একটা ছাগল আমার খরচা পড়ে হিসেব মতো, আমি আপনাকে বলছি, পার ডে 15 থেকে 20 টাকা। 15 থেকে 20 টাকা খরচা পড়ে। ওকে। এবার একটা ছাগল আপনার বছরে 2বার বাচ্চা দিচ্ছে। এবার বছরে, ওটাকে পুরো বছর ধরলে ভুল হবে, ওটা 14 মাসে 2বার বাচ্চা দিচ্ছে। একদম, আমি সবাই এখন বলতে যাচ্ছিলাম যে আপনি বললেন, কারণ হচ্ছে এই ছাগলে বছর 2বার দেবে না, একটু বেশি লাগবে। 14 মাসে 2বার বাচ্চা দিচ্ছে। ওকে ওকে। 14 মাসে গড়ে 2টো করে বাচ্চা দিচ্ছে। এর যে আমরা যদি হাইব্রিডটা করতে যাই, ওটা আমি 2টো বাচ্চা পাবো না। আচ্ছা, ওটা আমি কম পাবো। এটা গড়ে 2টো বাচ্চা দেবেই, কোনো 3টে দিচ্ছে, কোনো 2টো দিচ্ছে, এভাবে গড়ে 2টো বাচ্চা পাচ্ছি। তাহলে এবার 14 মাসে যদি আমি 4টে বাচ্চা পাই, 4টে বাচ্চা আমি যদি ওটা যখন আরও 2 মাস ধরে নিলাম, ধরে নিয়ে 16 মাসে আমি বাচ্চাটা বিক্রি করব, 4টে বাচ্চা মিনিমাম 5,000 টাকা করে বাচ্চা যদি বিক্রি করি, তাহলে 4টে বাচ্চা আমার 20,000 টাকা বিক্রি হয়ে যাবে। ওকে। এবার 16 মাসে আমার একটা ছাগল খাচ্ছে কত? যদি আমি 20 টাকা করে হিসাবে ধরি, মাসে 600 টাকা। মাসে 600 টাকা, বছরে হচ্ছে আপনার 72, 7,000, 7,500 থেকে 7,000 টাকা খরচা হবে। আরো ওটাকে আরো ডবল, মানে ওটা 8,000 ধরে রাখি, 8,000-9,000 টাকা খরচা হবে আপনার। না, ওটা বেশি হবে, 10,000 টাকার মতো হবে। ওটা তো আপনি 12 মাসের ধরলেন। আচ্ছা আচ্ছা, ওকে, ওটা 16 মাস যেতে হবে। 16 মাসের আমাকে হিসেব। ওকে, তাহলে মানে 10,000 যাবে আর কি। এবার ওইটা যদি আমি ধরি 10, 8, আচ্ছা 12,000 টাকাই ধরুন না, হার্ডলি 12,000 টাকা, রোগ ভোগ সব কিছু নিয়ে 12,000 টাকা আমার একটা মায়ের পেছনে খরচা হলো। কিন্তু সে আমি তার মা রইলো, প্লাস আমি 20,000 টাকা বেঁচে দিলাম। মানে একটা, এটাকে আমরা বলতে পারি যে একটা ফিমেল থেকে মোটামুটি আমরা পার ফিমেল থেকে আমি 10,000 টাকা ইনকাম করতে পারি। হ্যাঁ, আমি তো বলছি, এটা হিসাব করে যেতে পারি। মাকে যদি আমি ছেড়েও দিই, বাচ্চা বিক্রি করে শুধু আমি 16 মাসে 20,000 টাকা বিক্রি করছি। ওকে ওকে ওকে। এই হচ্ছে ব্যাপারটা। এবার মা আপনার থেকে গেল, আবার ওই যে 2 মাসের কথা, তার মধ্যে আবার হিটেও চলে আসবে, তার মধ্যে হিটে চলে আসবে আবার। একদম 3 মাসের মধ্যে সে আবার হিটে চলে আসবে। একদম। আচ্ছা, মানে এই জন্য মানে একটা ফিমেল থেকে মোটামুটি মানে 10,000 টাকায় ধরতে আমরা পারি, যে 10,000 টাকা আমরা ধরে যেতে পারি। আচ্ছা, 20 টাকা যে খরচা বলছেন, 20 টাকা কি দানা টানা সব লেবার ধরে 20 টাকা নিয়ে? আচ্ছা বন্ধুরা, একটা কথা বলি, এই যে ফিমেলগুলো না, এই যে ফিমেলগুলো, এই দেখেন ফিমেলগুলোর চেহারা দেখেন, শুধু কত সুন্দর চেহারা। তো এই ফিমেলগুলো কিন্তু পার ডে 20 টাকা করে খরচা করে, দাদা বলছেন যে 20 টাকা খরচা করেও কিন্তু এটা প্রফিটে পাওয়া যায়, যে প্রফিট আশা করা যায় যে একটা প্রফিট হচ্ছে। তো আর একটা দাদা কথা বলি, যে আপনি তো এই যে ঘরটা করেছেন, এই ঘরটা মূলত এই যে
যে পদ্ধতি করেছেন ঘরটা, আমরা তো গতবার এসে দেখিয়েছিলাম যে ঘরটা কীভাবে কী বৃত্তান্ত, তো এখন দেখছি এই ঘরটা বা অনেকেই ঘর করছে যে মাটিতেই করে দিচ্ছে আর কি। তো এই ঘরটার কি সুবিধে বা আপনি কি মানে সুবিধে বুঝছেন নাকি অসুবিধে বুঝছেন? না না, অসুবিধে কিছুই না। অসুবিধে কি, এতে তো সুবিধে। এতে ওই যে পায়খানাটা বিশেষ করে পেচ্ছাপটা, পেচ্ছাপের গ্যাসটা ছাগলের মারাত্মক ক্ষতি করে। একদম এমনই আছে গ্যাসটা। হ্যাঁ, ওইটাই ছাগলের মারাত্মক ক্ষতি করে। ছাগল আপনি বুঝতে পারবেন না ছাগলের কি হচ্ছে। অটোমেটিক ছাগল দেখবেন শরীর খারাপ করতে, নোংরা মানে এ হচ্ছে অটোমেটিক হবে, অথচ রোগই ধরা পড়বে না কি থেকে হচ্ছে। অ্যাকচুয়ালি ওই গ্যাসটা থেকে হয়। আচ্ছা, আপনি বুঝতে পারবেন না ছাগলগুলো কেন এরম হয়ে যাচ্ছে, ছাগলগুলো কেন এই হচ্ছে, কোনো রোগ নেই, কিছু নেই, ছাগল শুকিয়ে যাচ্ছে, ছাগল খাচ্ছে না, এগুলো ওই গ্যাসটা থেকেই হবে। আচ্ছা, এখন পর্যন্ত আপনার 1.5 বছরে ছাগলের তাহলে কোন কোন প্রবলেম এসেছিল এই ফার্মে? কোনো দুর্ঘটনা, বড় দুর্ঘটনা কি হয়েছিল? বড় দুর্ঘটনা বলতে প্রথম দিকে ছাগল আনার পরেই আমার ছাগলের ফার্মে পক্স হয়ে গেছিল। হ্যাঁ, সেটা একদম একদম শুনেছিলাম, পক্স হয়েছিল। সেইটাই আমার বড় দুর্ঘটনা ছিল। তারপর থেকে আমার ছাগলের কোনো দুর্ঘটনা হয়নি। মাঝে একবার আমি আর একটুখানি ভুলের দোষে আমার ছাগলের কৃমি হয়ে গিয়েছে, ছাগলের একটুখানি প্রবলেম হয়েছিল। সেটা আমরা মানে এমনই একটা সময় হয়েছিল, মানে অতিরিক্ত গরমে, এদিকে ওষুধ সেই সময় প্রয়োগ করলে বলছে ছাগলের খারাপ হবে, আমরা ওষুধটা প্রয়োগ করতে পারছিলাম না, অথচ সেই সময়টা আমাদের গাবেন ছিল আর কি। হ্যাঁ, আচ্ছা, এবার অতিরিক্ত গরমও ছিল, সেই সময় আমরা একটু ওষুধটা প্রয়োগ করতে না পেরে আমাদের ছাগলগুলো মাঝে একটু নষ্ট হয়ে গেছিলো। সেইটা একটু ভুল হয়েছে, বাকি আমাদের কোনো সময় আর প্রবলেম হয়নি। আচ্ছা, আপনি তো বলছেন যে এখন তাহলে ট্রিটমেন্ট করে মানে কে বেশি করে ট্রিটমেন্টগুলো? আপনি সব কিছু দেখভাল করেন নাকি কোনো ভেটেরিনারি ডাক্তার আছে? না, প্রাথমিক ডাক্তার আছে আমাদের। প্রাথমিক ডাক্তার আছে, আচ্ছা। তবে এখন সেইভাবে আর ডাক্তার ডাকতে হয় না, এখন মোটামুটি আমাদের মানে হয়ে গেছে। আচ্ছা, আপনি একদম একটা মানে খাঁটি সত্য কথা বলুন, সেটা হচ্ছে এই গোট ফার্মে এসে কি মনে হচ্ছে আপনার যে একটা প্রশিক্ষণের প্রয়োজন আছে, না প্রয়োজন না ছাড়াও সে ফার্মিং করতে পারে? এইটা একটু বলুন। প্রশিক্ষণ, দেখুন প্রশিক্ষণের মূল্য আলাদা। প্রশিক্ষণের মূল্য আলাদা। ছাগলের কি হচ্ছে না হচ্ছে অন্তত প্রাথমিক সেইটা ধরতে পারে নিজে নিজে। আর যদি প্রশিক্ষণ একদম না থাকে তাহলে সম্পূর্ণটাই ডাক্তারের উপর ভরসা করতে হবে। হ্যাঁ, মানে আপনি বলছেন যে প্রশিক্ষণটা নেওয়া প্রয়োজন, বিশেষ প্রয়োজন। বিশেষ প্রয়োজন। আচ্ছা, এইটা একটা গেল। আচ্ছা, আর একটা কথা বলুন যে আপনি গোট ফার্মে এসে যেটা যে আশা করে এসেছিল, অনেকে তো দেখুন গোট ফার্মিংয়ে তো কেউ তো শখে আসে না, সবাই আসে প্রফিট করতে এবং বিজনেসটাকে ঠিক মতো করতে। তো গোট ফার্মিং এসে আপনার কি মনে হচ্ছে যে হ্যাঁ আমি এসে ঠিক করেছি, না ভুল করেছি, না প্রফিটে আছি না নেই? আপনি তো বললেন যে প্রফিটে আছে, তো সেই সেক্টরটা বেছে নিয়েছেন কেমন, মানে কেমন বুঝছেন? দেখুন, গোট ফার্ম হচ্ছে এমন একটা ফার্ম, এখান থেকে লসের কোনো জায়গা নেই যদি ঠিকভাবে করা যায়। কেন, মাংসর চাহিদা জীবনে কোনোদিন কমবে না, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, মাংসর চাহিদা কোনোদিন কমবে না। অতএব যে মালের চাহিদা আছে সে মালের কোনো ওয়েস্টেজ নেই, আপনি সবটা পাবেন। এবার হ্যাঁ, প্রথমটা আপনাকে স্টার্টিংয়েতে আপনাকে একটু সময় দিতেই হবে। বেচা কেনা করা শুরু করতে মোটামুটি আপনাকে 1.5 বছর সময় নিতেই হবে রোলিং করতে, পুরোপুরিভাবে আপনাকে রোলিং করতে। যে পর্যায়ে আমরা এখন এসে পৌঁছেছি, আমাদের এখন আর পেছন দিকে তাকাবার কোনো জায়গা নেই, আমরা এবার এগিয়ে যাব। এই যে টাইমটা আমাদের একটু করতে হয়েছে যে বেচা কেনা হচ্ছে না আর হচ্ছে না, এই কতদিন টানবো, এরকম একটা প্রথম মানুষের মনে একটা ধারণা চলে আসে, কিন্তু আপনাকে 1.5 বছর ধরে নিয়ে এগোতে হবে। আচ্ছা আচ্ছা, আপনার তাহলে এখন তাহলে বেশিরভাগ কোন খাদ্যের উপর বেশি ফোকাস দিয়েছেন, দানা খাবার না ঘাস? আমাদের ঘাসের উপরে। ক্রস ব্রিডের ছাগল বন্ধুরা আপনাদের একটু দেখাই, দেখেন এতগুলো ছাগল রয়েছে ক্রস ব্রিডের ছাগল কিন্তু দানার খাওয়ার উপরে না ফোকাস করে ওনারা কিন্তু ঘাসের উপর ফোকাস দিয়ে, হ্যাঁ দানা খাবার খাওয়ানো হয় অল্প, কিন্তু যেহেতু এত বড় ছাগল দানা খাবারের একটু লাগে, তো তার জন্য কিন্তু ঘাসের উপর বেশি ফোকাস দিয়েছেন আর কি। আচ্ছা, একটু চলুন একটু ঘরের দিকে একটু যাই, একটু ঘরটরগুলো একটু দেখাই, কেননা আগের বারে আপডেট দেখিয়েছি, তবু একটু আপডেট দেখাই আর কি। এটা হচ্ছে ঘর, এটা ঘর, আমরা আগের বারেও ঘরটাকে দেখিয়েছিলাম। দেখুন শুধু কত সুন্দরভাবে ঘরটাকে সাজানো হয়েছে, প্রত্যেকটা সেকশন। হ্যাঁ, কোনটা হয়তো ধরুন কোনো প্রেগনেন্ট ছাগল থাকুক, বাচ্চা থাকুক, এখানে বিডার থাকুক, ওখানে
একটু একটু অল্প বয়সে বেশি, আর যখন মানে বাচ্চা থাকে মনে হয় নাকি হ্যাঁ ওইখানটা বাচ্চাগুলো ওই একদম খড়টর দিয়ে। আপনারা শুধু বুঝতে হবে যে আমি শুধু ছাগল পালন করলে হবে না, ছাগল পালনে আসতে গেলে আগে জানতে হবে কি আমাকে কিভাবে করব, পরিকাঠামোটা ঠিক করতে হবে। না হলে কিন্তু শুধু ছাগল পালনে এসে আমি হুট করে চলে আসলাম হবে না। অনেকেই বলছে যে ঘরের প্রয়োজন নেই, ঘর ছাড়া ছাগল পালন করা সম্ভব, যে কোনো জায়গায় ছাগল পালন, কিন্তু এটা আমার ব্যক্তিগত মতামত, ছাগলের ঘরের মাস্ট প্রয়োজন। এই যে একটা গ্যাস গন্ধ থাকলে কিন্তু যে কোনো জায়গায় যে কোনো পশু হবে না। আর দ্বিতীয় কথা আরেকটা জিনিস, এই যে পার্টিশনগুলো করা, এটা দরকার কেন? দরকার বিশেষ আছে, কারণ ছাগল অবলা জন্তু, ওরা মারামারি করবে। অবশ্যই মারামারি করলে দেখবেন কোনো ছাগলটা এমন একটা পেটে বাচ্চা আছে, মারলো, দেখা যাচ্ছে বাচ্চাগুলো নষ্ট হয়ে গেল একদম। আবার এমন একটা ভালো ছাগলকে এমন গুঁতলো, দেখা যাচ্ছে লিগামেন্টটাই ছিঁড়ে গেল, সে ছাগলটাই মানে বরবাদ হয়ে যাবে। সেই সব ছাগলগুলোকে আলাদা আলাদা করে পার্টিশন করে করে রাখতে হবে, বা হয়তো বিডার গুলো আলাদা করতে হবে। কারণ আমি চাই না হয়তো কার সঙ্গে কার হিট করাবো বা করাবো, কার সঙ্গে কে হিট মানে বিডিং করে নিল, বিডিং হয়ে যাবে, হ্যাঁ তখন একটা মুশকিল হবে। তো আমি সেইগুলো পার্টিশন হচ্ছে মাস্ট, হ্যাঁ মাস্ট পার্টিশন করতে হবে। দেখুন শুধু এই দেখুন চারিদিকে কিন্তু ফাঁকা, খুব সুন্দরভাবে এদিকটা পুরো ফাঁকা রেখেছে, কারণ মানে হাওয়া বাতাস খেলবে, চারিদিকটা ঘর ফাঁকা, এবং মানে রাত্রিবেলা সব ঝাঁপ পড়ে যায়। না শীতকালে হলে ফেলতে হয়, ঠান্ডার সময় হলে ফেলি, নাহলে এমনি ফাঁকাই থাকলে অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কোনো অসুবিধা নেই না। আচ্ছা আচ্ছা, আমি তো শুনেছিলাম একটা সময় যে আপনাদের এখানে এসে যে ফার্মটা আরও বড় করার চিন্তা ভাবনা আপনার রয়েছে, তো এখন পরিকল্পনা কি? আরও কি মাদার বিট করবেন? এখন তো মাদার বিট দেখছিলাম প্রচুর মাদার বিট, 30 পিস তো হয়তো রেডি, বাট আরও তো মনে হয় মাদার বিট রয়েছে আপনার কাছে। 50টা মতো আমার 30 ফিট মাদার বিট আছে, ওরাই আস্তে আস্তে যে বাচ্চাগুলো হচ্ছে ওখান থেকেই তো আমাদের আরও বেড়ে যাবে, আরও বেড়ে যাচ্ছে না? তো এখন তাহলে পরিকল্পনা কি আছে? আরও কি বড় করার ইচ্ছা আছে? আমাদের 200 পিস মতো টার্গেট আছে। 200 পিস টার্গেট আছে। আচ্ছা একটা কথা বলুন, 100 পিস মাদার বোর্ড হলেই আমাদের মোটামুটি এবার হয়ে যাবে। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, এই যে দাদা বলছি যে আচ্ছা ফার্মিংয়ে এসে কখনো কি দাদা মনে হচ্ছে যে আমি মালটা সেল করতে পারবো কি না, এরকম মনে হয়েছিল? না, ফার্মিং এসে ছাগল বিক্রির জন্য অসুবিধে নেই, ছাগল সবসময় আপনার এখানে জানলে লোক চলে আসবে ফার্মে। মালের কিন্তু এই একটা জিনিস, বিশেষ করে মানে ছাগল এমন একটা জিনিস যে যেখানেই হোক না কেন কিন্তু চলে আসে কাস্টমার চলে আসে। আচ্ছা আচ্ছা, আপনি নতুনদের কি মানে কিছু যদি বলতে চান যে হ্যাঁ আপনি হঠাৎভাবে এটাই এসছেন কেন, বা আমি এসছি তার এইটাই কারণ, এরকম কিছু তো একটা উদ্দেশ্য থাকে। আপনি এত বছর এত বয়স হয়ে গেছে তারপরেও একটা গোট ফার্মিং এসছেন, তো এটা তো কিছু একটা কারণ, তো সেই কারণটা যদি একটু বলতেন। এই ফার্ম দেখো, ছাগল ফার্ম করার একটাই উদ্দেশ্য, প্রথম কথা হচ্ছে এর মার্কেট কোনোদিন খারাপ হয় না, দ্বিতীয় কথা হচ্ছে এর নগদ পয়সার কারবার, আপনাকে ধারে বেচতে হবে না। অনেক ব্যবসা আছে যে মাল নিয়ে গেল, টাকা কবে দেবে না দেবে একটা নানান চিন্তা থাকে, তার কাছে চাইতে হবে, এই ব্যবসায় কোনোদিন এ হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি অন্য যে কোনো ব্যবসা করার মাঝে এটাকে করতে পারবেন, যে খুব একটা সময় দিয়ে করতে হবে না এমন কিছু না। আপনি অন্য কোনো একটা কাজ করে, কেননা এটা আপনাকে বললাম প্রথমেই আমাকে অন্তত 1.5 বছর টাইম দিতে হবে। শুধু যদি 1.5 বছর এটার পিছনে পড়ে থাকেন, আপনার মানে সংসার চালানো বা এ করা অসুবিধা হয়ে যাবে। সেই জন্য আপনি এটা সাইড বিজনেস হিসেবে প্রথমে করে নিয়ে একটা সময় এটাই আপনার মূলধন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা দাদা, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম একটা প্রতিবেদন আমাদের চ্যানেলে দিতে চাইছিলাম, কারণ আমরা কি অনেক দিন আগে আপনাদের এখানে এসেছিলাম, একটু আপডেট দেখতে এলাম যে ছাগলগুলো কেমন আছে আপনার, বা আপনি ফার্মটা গুছিয়ে রেখেছেন কি না। হয়তো অনেকেই ফার্ম তো করছে, অনেকে ফার্মটা বন্ধ করে দিচ্ছে। আমি মনে হয় 6 মাস কি 1 বছর আগে এসেছিলাম। হ্যাঁ 1 বছর আগে এসেছেন, তখনকার পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখনকার একদম আমি তো পরিষ্কার, আমি সবসময় বলি যে দেখুন যে ফার্মে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি না করা যায় তাহলে কিন্তু একটা ফার্ম টেকানো খুবই মুশকিল। ওই অগোছালোভাবে করলাম, ওই আজকের ছাগলের গায়ে গন্ধ, ঘরে গন্ধ, ছাগল যখন বেরোবে লেপটি হয়ে বেরোবে, ও কোনোদিন আপনার মনে হলে এখানে আপনি বিছানা পেতে শুতে একদম বন্ধুরা, মানে পরিষ্কার, বুঝতে পারছেন যে এত সুন্দর আজকে আপনার 18-20 মাস মানে হয়ে গেল প্রায়, আপনি এখনো পর্যন্ত দেখলে মনে হয় যেন কিছুদিন আগে হয়েছে। ব্যবসাটাকে ব্যবসার মতো করতে হবে, এবং সেটাকে মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পারলে তাহলে কিন্তু খুবই একটা ভালো রেজাল্ট। আচ্ছা দর্শক বন্ধুদের কাছে আমি বলি, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর এই ফার্মের আপডেট আবার একটা অন্য সময় দেখাবো। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।